আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আমি যে আলোচনাটা করব, আলোচনাটা হচ্ছে যে একটা এলইডি টিভির যখন আপনি ব্যাকলাইট ভিতরের লাইট চেঞ্জ করবেন, ভিতরের লাইট যখন আপনি চেঞ্জ করবেন, যখন আপনি ভিতরে এলইডিটা চেঞ্জ করবার পূর্বে আপনি এলইডি চেঞ্জ করছেন, তো দেখতেছেন আবার একই সমস্যা, আপনার কিন্তু সামনে স্ক্রিনে আলো আসতেছে না। তো যখন আপনি ব্যাকলাইট চেঞ্জ করার পূর্বে অবশ্যই আপনি এখানে ঠিক আছে দেখে নেবেন, এখানে মিটারে আপনি একটা মিটার দিয়ে দেখে নেবেন। যখন মিটার দিয়ে দেখে নেবেন যে ঠিক আছে এখানে আপনার ভোল্টেজটা আছে কিনা। ভোল্টেজ আছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে 40 আসছে, 40 কিন্তু হবে না। যখন আমরা কিন্তু এটা কিন্তু স্ট্যান্ড বাই মোডে আছে, আমি স্ট্যান্ড বাই যখন রিলিজ করব তখনও ঠিক আছে দেখা যায় আপনার ভোল্টেজ ঠিক আছে আপনার দেখা যায় বাড়ে কিনা সেটা দেখতে হবে আপনার। তো এই দেখেন আমার ভোল্টেজটা কিন্তু ঠিক আছে 100-র মতো হয়ে গেছে, কিন্তু বিটারের লাইটটা ভালো না, তখন ভোল্টেজটা কিন্তু অ্যাডজাস্টিং হচ্ছে না। তো পূর্বে ঠিক আছে আপনারা যারা নতুন ঠিক আছে মিস্ত্রি আছেন, যারা ইলেকট্রিশিয়ান নতুন আছে, যারা এই ঠিক আছে আপনারা এইসব কাজ করেন, অবশ্যই আপনারা কিন্তু দেখে নেবেন যে আপনার ভিতরে ঠিক আছে আপনার লাইট ঠিক আছে আপনার ঠিক আছে লাইট কাটা আছে কিনা আপনি শিওর হয়ে নেবেন। আর এখানে আপনার ঠিক আছে যে আপনার ইনভার্টার সার্কিটে আপনার ভোল্টেজটা ও ক্লিয়ারলি দিচ্ছে কিনা আপনারা কাজ করার পূর্বে অবশ্যই এটা কিন্তু দেখে নেবেন, নাহলে কিন্তু দেখা যায় আপনারা বড় ধরনের একটা মারাত্মক সমস্যা পড়বেন। অবশ্যই আপনারা দেখে নেবেন।